হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের এমসি সলিউশন বিডির পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমরা আমাদের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স থেকে লাইভে আসছি। তো আসন্ন যে ঈদুল আজহা আছে, ওই ঈদুল আজহা উপলক্ষে আমাদের অনেকগুলো প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলছে। অলরেডি আমাদের ফেসবুক পেজে আপনারা দেখবেন যে আমরা আমাদের সেই বিস্তারিত সহ ওখানে মেসেজ পোস্টে লিখে দিয়েছি। তো আমরা এই মুহূর্তে একটা প্রোডাক্ট আনবক্সিং করব। এটা খুব বেশি একটা আনবক্সিং করা হয় না, যার কারণে হচ্ছে আমরা আপনাদেরকে লাইভে এসে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে iMac, যেটা হচ্ছে 24 ইঞ্চি M1 চিপের 2021 সালের মডেলের। আর স্পেসিফিকেশনটা হচ্ছে এটা 16 GB র্যাম দিয়ে, স্পেশালিটি হচ্ছে 16 GB র্যাম আর 256 GB হচ্ছে SSD। এটা হচ্ছে ব্লু কালারটা আমরা আনবক্সিং করছি। তো আপনারা যারা iMac চাচ্ছিলেন, অনেকে আমাদেরকে মেসেজ দিয়েছেন অথবা আমাদের সাথে কথা বলেছিলেন, তারা কিন্তু চাইলে আমাদের এমসি সলিউশন বিডিতে চলে আসতে পারেন। আমাদের এমসি সলিউশন বিডিতে কিন্তু 16 GB অথবা 16 GB ছাড়াও যে 8 GB সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। কালার এবং প্রাইস জানার জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদেরকে ফোন দিতে পারেন, অথবা আপনাদেরকে যে ফেসবুক পেজ আছে ওখানে SMS করতে পারেন। তো গাইস, আমি আপনাদেরকে এখন আসলে ফুল ভিউটা দেখাবো iMac-এর। ওটা বক্সের ভিতরে কী কী আছে আমরা খুলবো, দেখাবো। এটার ভিতরে যদি আমি আপনাদেরকে পিছন দিক থেকে দেখাই, তাহলে এটা হচ্ছে ব্লু কালারটা, দেখতেই পাচ্ছেন এটা স্ট্যান্ডের মধ্যে দাঁড় করানো আছে। পাশাপাশি হচ্ছে এখানে যে থান্ডারবোল্ট পোর্টগুলো দেওয়া আছে, 4টা পোর্ট দেওয়া আছে এখানে। আর হচ্ছে এটা হচ্ছে পিছন সাইডটা, একটু মই নেই, পাশটা গুঁড়ো। এটা হচ্ছে এটার পিছন সামনের সাইডটা, যেটা হচ্ছে একটা স্টিকার দিয়ে এটা ডিসপ্লেটা ঢাকা আছে। এটা আমরা খুলবো, দাপে দাপে আমরা দেখবে। আর আমরা যদি আমি আপনাদেরকে এখন দেখাই যে এটার বক্সের সাথে কী কী আসছে, এখন একটু বক্সটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটার সাথে প্রথমেই একটা কিবোর্ড, একটা মাউস আসছে, যেটা ম্যাজিক মাউস 2, এটা আসছে। এটা আমরা খুলবো। একটা কিবোর্ড আসছে, কিবোর্ডটা কিন্তু টাচ আইডি সহ, আপনারা খেয়াল করবেন, এটা কিন্তু টাচ আইডি সহ। আর ওটার সাথে পাওয়ার দিয়ে কানেক্ট করার জন্য যে কেবলগুলো দরকার হয়, এই কেবল আসছে, ম্যাক্সেফ চার্জার কেবল, আর বড় একটা অ্যাডাপ্টার সহকারে এগুলো আসছে। এটা হচ্ছে কেবল, আর ওই পাশে হচ্ছে যে এটার অ্যাডাপ্টার, এটা দিয়ে কানেক্ট করে এটা পাওয়ার দিতে হবে। আর ভিতরে কিছু নাই। আর হচ্ছে একটা স্টিকার আছে, মানে ইউজার ম্যানুয়াল আর কি, যেটা আমি আপনাদেরকে যদি এটা দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন এটা। তো আপনাদের যদি এই প্রোডাক্ট সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে iMac সম্পর্কিত, তাহলে হচ্ছে আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ফোন নাম্বার মানে হেল্পের নাম্বারটা, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করে দেখতে পারবেন। আর আপনারা যারা আমাদের আশেপাশে আছেন, তো ঢাকা সিটিতে আছেন, তারা আমাদের বসুন্ধরা সিটি, আমাদের আরও একটা ব্রাঞ্চ আছে মিরপুরে, ওখানে চাইলে ভিজিট করে আপনি আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আমাদের কাছে এটা হচ্ছে, আমি স্পেসিফিকেশনটা আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি, আমি আবারও বলছি। এটা 16 GB র্যাম, 256 GB SSD। এটা 8 কোরের এবং 8 কোর CPU, 8 কোর GPU, মানে দুইটাই আপনি 8 কোর পাচ্ছেন। এটার কিন্তু 7 কোরটা আমাদের কাছে আছে। আর হচ্ছে আপনার এটার পাশাপাশি হচ্ছে আমাদের কাছে 8 GB কিন্তু 8 GB ভেরিয়েশনগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে iMac-এর। আপনি রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সাথে আমরা 1 বছরের আপনাকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সাপোর্টটা দিচ্ছি, যেটা টোটাল ফ্রি অফ কস্টে। আপনারা এটার পাশাপাশি আমাদের EMI ফেসিলিটি আছে। আমাদের অনেকগুলো ব্যাংকের মাধ্যমে আপনি 3 মাস থেকে শুরু করে সর্বোচ্চ 36 মাস পর্যন্ত EMI এর মাধ্যমে পারচেস করতে পারবেন। তো সবগুলো সুযোগ সুবিধা রেখে কিন্তু আমরা আপনাদেরকে আসলে সব কিছু করে দিয়েছি। আর ঈদ উপলক্ষে আমাদের যে ম্যাকের উপরে ডিসকাউন্ট চলছে, 5,000 টাকা ক্যাশব্যাক, গেমিং সিরিজের উপরে ডিসকাউন্ট চলছে, 5,000 টাকা ক্যাশব্যাক। তো আরও বিস্তারিত জানার জন্য আমাদেরকে এখনই আপনারা মেসেজ করতে পারেন, অথবা আমাদের শোরুম চাইলে ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনারা সব কিছু আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এই মুহূর্তে আমরা উপরে পলিটা খুলে ফেলেছি, পিছনে কানেকশন দিচ্ছি, উপরে পলিটা খুলবো। খুলে ফেলো এটা, হ্যাঁ। খুবই সুন্দর একটা জিনিস। যারা বাসা অথবা অফিসে ডেস্কটপ হিসেবে ওয়াল ইন ওয়ান পিসি হিসেবে ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই iMac-গুলো নিতে পারেন, কারণ এগুলো হচ্ছে আপনাকে খুবই ভালো পারফরমেন্স দিবে। আর হচ্ছে যেহেতু 16 GB র্যাম, আপনি অনায়াসে অনেক লং টাইম এগুলো ইউজ করতে পারবেন। আর অ্যাপেলের প্রোডাক্ট, আপনারা বুঝতেই পারছেন, M1 চিপ। সো আপনার অফিস অথবা বাসায় যদি ডেস্কটপ হিসেবে ইউজ করতে চান, আপনার কাজের গতি কিন্তু অনেকটা বাড়িয়ে দিবে এই প্রোডাক্টগুলো। সো এগুলোতে কিন্তু CPU অথবা আলাদা ডেস্কটপের কোনো ঝামেলা নেই, এটাতে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। অলরেডি আমরা স্টার্ট হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছেন লোগ অন হয়ে গেছে, আমরা স্টার্ট করে দিয়েছি। সো এটা এখন আমরা সেট আপ করবো।
যারা বাসায় বসে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ম্যাকের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, সফটওয়্যার প্রোগ্রামিং করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, ম্যাকের আইম্যাকগুলো। আর কিবোর্ডটা সাথে আছে, মাউসটা অলরেডি আমরা সেট আপ হচ্ছে। তো এটা হচ্ছে মাউসটা কানেক্ট করতে বলতেছে, তো আমরা মাউসটা কানেক্ট করব। তো গাইস, এটা হচ্ছে আমাদের এই মুহূর্তে আনবক্সিং ছিল, যেটা আমরা অলরেডি আমাদের আনবক্সিং করে ফেলেছি আমাদের বসুন্ধরা থেকে। তো আসলে লাইভটা শেষ করে দিব আমরা। লাইভটা শেষ করার আগে আমি আপনাদেরকে আমাদের শপ অ্যাড্রেসগুলো একবার বলে দিচ্ছি। আমাদের হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স লেভেল 5-এ, আর দোকান নাম্বার হচ্ছে 86-86B, ব্লক নাম্বারটা হচ্ছে এ ব্লক। আর যারা মিরপুরে আছেন তারা চাইলে মিরপুরে যেতে পারেন, এটা শাহালি প্লাজায়, এটা হচ্ছে লিফটের 5, দোকান নাম্বার হচ্ছে 71। আচ্ছা, ম্যাকবুক এয়ার M1 856GB নিউ প্রাইস। আচ্ছা ভাইয়া, প্রাইসটার জন্য একটু কষ্ট করে আমাদেরকে হচ্ছে ইউজড তো আমরা সেল করি না, আমরা সবসময় নতুন ব্র্যান্ড নিউ করে থাকি। আমাদের এখানে সবগুলো ব্র্যান্ড নিউ অ্যাভেলেবেল আছে। আমরা প্রাইসের জন্য আমাদের মেসেজে একটু আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আর হচ্ছে আপনার আমাদের ঢাকার বাইরে একটা আছে, যেটা চট্টগ্রামে, যেটা হচ্ছে চকবাজারে, যেটা হচ্ছে বালি আর্কেড শপিং মলে, যেটা হচ্ছে লেভেল 4-এ, দোকান নাম্বার হচ্ছে 16, নবাব সিরাজউদ্দৌলা রোডে। ওখানে যারা আপনারা চিটাগাং আছেন অথবা রাঙামাটি কক্সবাজার ওই দিকে আছেন, তারা আপনারা ওখান থেকে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো এরকম আনবক্সিং নিয়ে আপনাদের সামনে মোহাম্মদ মেহেদী হাসান হাজির হব। সে পর্যন্ত সবাই সলিউশন বিডির সাথেই থাকবেন। আপনাদের সারাটা দিন শুভ হোক। আসসালামু আলাইকুম।